ভারতের হাই কমিশন আরেকবার নতুন আপডেট দিয়ে দিয়েছে আমাদের পর্যটক ভাইদের জন্য এবং যারা ট্যুরিস্ট ভিসার জন্য অপেক্ষা করতেছিলেন এতদিন, তো তাদের জন্য আরেকটা নতুন ভিডিও চলে আসছে। তো ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনও আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনকে দাবি রাখবেন পরবর্তী নেক্সট ভিডিও পাওয়ার জন্য, কারণ আমি এইরকমের ভিডিও আপলোড দিয়ে থাকি আমার এই চ্যানেলে। তো চলুন এবার ভিডিও শুরু করা যাক। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে বলবো ভারতের হাই কমিশন যা আপডেট দিয়েছে বা নিউজ দিয়েছে আমাদের পর্যটক ভাইদের জন্য। তো ভারতের হাই কমিশন কিন্তু বলে দিয়েছে যে শীতের আগে কিন্তু পর্যটক ভিসা খুলে দেবে এবং যাত্রীবাহী চলাচলের জন্য ট্রেনও কিন্তু চালু করে দেবে। আপনারা সকলে কিন্তু জানেন ভারত থেকে বাংলাদেশের মধ্যে কিন্তু তিনটি ট্রেন চলাচল করে। একটা ট্রেন হচ্ছে আপনার ঢাকা থেকে কলকাতা এবং একটা হচ্ছে আপনার খুলনা থেকে কলকাতা, আর একটা কিন্তু চলে আপনার ঢাকা থেকে নিউ জলপাইগুড়ি। তো তিনটি ট্রেন কিন্তু যাতায়াতের জন্য কিন্তু ভারত সরকার খুলে দেবে। আর ট্যুরিস্ট ভিসাও কিন্তু আমরা সকলেই জানি এই অক্টোবরের মধ্যে কিন্তু চালু হওয়ার কথা, কিন্তু এখনও কিন্তু ভারত সরকার কোনো ডেট অ্যানাউন্সমেন্ট করেনি। কিন্তু তারা কিন্তু আরেকটা ধাপ আমাদেরকে থামিয়ে দিয়েছে, তারা কিন্তু বলে দিয়েছে যে শীতের আগে কিন্তু আমরা যাত্রীবাহী ট্রেনও কিন্তু চলাচল হতে পেয়ে যাব। তো আমি আজকে আপনাদেরকে সাথে সবই বিস্তারিত বলবো, আশা করি সবাই আপনারা আমার এই চ্যানেলের সাথে থাকবেন। আপনারা সবাই কিন্তু সকলেই কিন্তু আমি আপনাদেরকে আগের আপডেটে বলেছিলাম বা আগের একটা ভিডিওতে বলেছিলাম যে ভারত সরকার কিন্তু খুব শিগগিরই কিন্তু অক্টোবর মাসের মধ্যে কিন্তু একটা অফিসিয়াল কিন্তু একটা অ্যানাউন্সমেন্ট করে দেবে পর্যটক ভিসা নিয়ে। আর সেই ডেট কিন্তু আর বেশি দূরে নয়, সেটা আমি আপনাদেরকে আজ আমার অ্যানালাইসটা বলবো। যদি অক্টোবর মাসে ধরেন আপনার মানে প্রথম সপ্তাহে মানে 1 থেকে 7 তারিখের মধ্যে যদি তারা ট্যুরিস্ট ভিসা যদি অ্যানাউন্সমেন্ট করে দেয় কি তারা কয় তারিখ থেকে ট্যুরিস্ট ভিসা ওপেন করে দিবে, তাহলে আপনারা মনে করেন যদি তারা ভারত সরকার যদি বলে দেয় কি 10 থেকে বা 15 তারিখে কিন্তু সবাই ট্যুরিস্ট ভিসার জন্য পর্যটক ভিসার জন্য আবেদন করতে পারবে, তাহলে কিন্তু দেখা যায় পর্যটক ভিসা আবেদন করতে কিন্তু নর্মালি একটা প্রসেসিং ডেট থাকে, সেটা হলো মিনিমাম 7 দিন, 7 দিন থেকে 10 দিন কিন্তু ভিউয়ার্স আপনারা জানেন লাগে না, মিনিমাম কিন্তু 7 দিনের মধ্যে কিন্তু আমাদের সবাই প্রসেসিংটা কামটা কমপ্লিট হয়ে থাকে। তো এই যদি 7 দিনের মধ্যে যদি আমরা ট্যুরিস্ট ভিসা পেয়ে যাই, তাহলে আপনারা মনে করেন এই 7 দিনের মধ্যে কিন্তু এই যাত্রীবাহী ট্রেন চলাচলও কিন্তু চালু হয়ে যাবে, কারণ এই করোনা মহামারীর কারণে কিন্তু সবই কিন্তু বন্ধ ছিল। পর্যটক ভিসা এই আমাদের ট্রেন লাইন কিন্তু সেই মহামারী থেকে কিন্তু বন্ধ। তো যখন ভারত সরকার এটা অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে যে শীতের আগে কিন্তু এই পর্যটক এর সাথে সাথে কিন্তু তারা আগে এই যাত্রীবাহী ট্রেনও কিন্তু চালু করবে, কিন্তু যাত্রীবাহী ট্রেন কিন্তু আগে চালু করবে না ভিউয়ার্স, কারণ যদি যাত্রীবাহী ট্রেন যদি আগেই চালু করে দেয় আর সেই ট্রেনের যদি পর্যটকই না থাকে, তাহলে সেই ট্রেন চালু করে তারা আবার লস করবে বা আবার কি ড্যাম করে আবার বন্ধ করে দেবে। তার জন্য তারা কিন্তু সবার প্রথমে কিন্তু ট্যুরিস্ট ভিসা চালু করবে, তার কিছুদিন পর দেখা যায় 7 দিন বা 3 দিন, কারণ একটা প্রসেসিং ডেটও থাকে পর্যটক ভিসা আবেদন করার পর 7 দিন, সেই 7 দিন পর কিন্তু আমরা সেই ট্রেনটাও কিন্তু পেয়ে যাব বা দেখতে পারবো বা শুনতে পারবো কি পর্যটকদের জন্য কিন্তু ট্রেনও যাত্রীবাহী চালু শুরু করে দিয়েছে। এবার সেপ্টেম্বরের কিন্তু আজকে লাস্ট ডেট, কালকে কিন্তু অক্টোবর মাস শুরু হয়ে যাবে। তো আপনারা সবাই মনোযোগ দিয়ে বা এই ভিডিওটা দেখবেন, আপনারা আশা করি সব কিছু বুঝতে পারবেন। তো ট্যুরিস্ট ভিসার অ্যানাউন্সমেন্ট কিন্তু হতে আর বেশি দূরই নয়। ট্যুরিস্ট ভিসা আবেদন হওয়ার পর হয়তো 7 দিন বা 10 দিন গ্যাপ রেখে কিন্তু এই যাত্রীবাহী ট্রেনও কিন্তু চালু করে দেবে, এমনটাই কিন্তু জানিয়েছে ভারতের হাই কমিশন। আর তারা কিন্তু এখনও কিন্তু অনেকে আমার কাছে প্রশ্ন করে থাকে কি ভাই, ভারতে আমরা যে পর্যটক ট্যুরিস্ট ভিসা নিয়ে যাব সেই সময় কি আমরা কি সিনোফার্মা যারা ভ্যাকসিন নিয়েছি বা নিতে চাই, আমরা কি সিনোফার্মা ভ্যাকসিন নিয়ে কি ভারত যেতে পারবো? তো ভাই আমি আপনাদেরকে বলি, ভারত সরকার কিন্তু এখনও কিন্তু ট্যুরিস্ট ভিসার জন্য কিন্তু অফিসিয়াল কোনো অ্যানাউন্সমেন্ট ডেট ঘোষণা করেনি। তারা কিন্তু ডেট ঘোষণা করার পর কিন্তু একটা নোটিশ দেবে, সেই নোটিশে কিন্তু তারা মেনশন করে দেবে কি আমরা ভারতে যেতে হলে আমাদের কোন ভ্যাকসিন নিতে হবে, বা আমরা যারা সিনোফার্মা নিয়েছি বা নিতে চাই সেই সিনোফার্মা ভ্যাকসিন কি আমরা ভারতে যেতে পারবো। তো ভাই এখনও কিন্তু এরকমের কোনো আপডেট আসেনি, কিন্তু যতটা আমি জানি কিন্তু আপনারা সবাই কিন্তু জানেন ভারত আর চীনের মধ্যে কিন্তু একটা সম্পর্ক ভালো না, সেই কথা ভাবে কিন্তু অনেক ভিউয়ার্স আমার কাছে এই জিনিসটা প্রশ্ন করেন।
আপনাদের ভাবনাটাও কিন্তু ঠিক আছে, কিন্তু আমি যতটা আমি জানি বা আমার অ্যানালাইসটা আপনাদেরকে বলি, ভারত আর চীনের ব্যাপারটা কিন্তু আলাদা, আর এই ভ্যাকসিনের ক্ষেত্রে কিন্তু ব্যাপারটা আলাদা। এমনটা হতে পারে কি তারা কিন্তু এটাও অ্যাকসেপ্ট করে দেবে বা অ্যাপ্রুভ করে দেবে কি আপনারা যারা সিনোফার্মা নিয়েছেন বা নিতে চান তারা ট্যুরিস্ট ভিসা নিয়ে ভারতে যেতে পারবেন। এটা কিন্তু ভিউয়ার্স আমি আমার অ্যানালাইসটাকে বলতেছি। তো তারপরে আমরা সবাই একটু ওয়েট করি, যেহেতু আগে তারা ট্যুরিস্ট ভিসা ঘোষণা করে দুক, সেই সময় কিন্তু একটা নোটিশ আমরা অফিসিয়াল নোটিশ একটা পেয়ে যাব। সেই নোটিশে কিন্তু মেনশন করা থাকবে কি আমরা সিনোফার্মা ভ্যাকসিন নিয়ে পর্যটক ভিসা যেতে পারবো কি পারবো না। তো আর আমি আমার ভিডিওর নিচে সেই ডিসক্রিপশানে সেই নিউজটার লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ওখান থেকে নিউজটাকে দেখে বা পড়ে নিতে পারবেন যে ভারত সরকার ট্যুরিস্ট ভিসা এবং যাত্রীবাহী ট্রেন নিয়ে কী ঘোষণা করেছে বা কী আপডেট দিয়েছে। তো ভিউয়ার্স এই ছিল আজকে আমার এই ভিডিওটা। আশা করি আপনাদেরকে এই ভিডিওটা ভালো লেগে থাকে, তাহলে আপনার ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। কোনো ভাইয়ের যদি কোনো রকমের কোশ্চেন থাকে সেই ভাই অবশ্যই কোশ্চেনে আমার কাছে কোশ্চেন করতে পারবেন, আমি খুব শীঘ্রই তাদেরকে আনসার দিয়ে দেবো। আর যারা এখনও আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা বেল আইকনকে দাবি রাখবেন পরবর্তী নেক্সট ভিডিও দেখার জন্য, কারণ আমি এই রকমের ভিডিও আপলোড দিয়ে থাকি আমার এই চ্যানেলে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো এই ছিল আজকে আমার ভিডিও।